আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক ভালো আছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন, আশা করি আল্লাহ তাআলা সবাইকে অনেক অনেক ভালো রেখেছেন। ইফতারির জন্য মোটামুটি সবকিছু গুছিয়ে নিয়েছি। আর এখানে যা যা নিয়েছি সেটা একটু দেখিয়ে দেই। আলুর চপ, ডিমের চপ বানিয়ে নিয়েছি। আর এখানে গরুর মাংস দিয়ে কাবাব বানিয়ে নিয়েছি। আর এই কাবাবের একটু আমি কোটিং করে নিব টোস্ট বিস্কুটের গুঁড়া, মুড়ি একসঙ্গে ব্লেন্ডার করে নিয়েছি। এখানে নিয়েছি বেসনের সঙ্গে কর্নফ্লাওয়ার, সবকিছু হালকা একটু মশলা দিয়ে এটা গুলিয়ে নিয়েছি। এটার মধ্যে চুবি এটা আমি কোটিং করে নিব। আশা করি এই ভিডিওটা ফুল ভিডিও দেখতে চাইলে আমার সাথেই থাকবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আল্লাহর অশেষ মেহেরবানিতে আমরা অনেক